ਕਿਤਾ ਉੱਤਰ ਰੇ ਵੀ ਅੱਧ ਵਾਲਾ ਮਾਰੇ ਸੀ ਉਹਨ ਕਿਤਾ ਤੂੰ ਉੱਤਰ ਕੇ ਮੇਰੀ ਸਵਾਲ ਤੂੰ ਜਾਇਦਾ ਨਾ ਆਜ ਕੇ ਰਸਤੇ ਤੋੜਤੇ ਤੁਤ ਮਿਆ ਤੂੰ ਵੀ ਤੱਕ ਤਾਂ ਲੱਗਦਾ ਉਹਨ ਤੁਮਾਰਾ ਕਿਤਾ ਹੋਲਾ ਮਾਮੀ ਕਿਤਾ ਕਰਦੋ ਨਾ ਤੁਮੀ ਤੁਮੀ ਜਨੇ ਉਹ ਜਗੁੰਦਾ ਕੋਨ ਫਲਾਈ ਲੈ ਇਹ ਕੋ ਤੂੰ ਤੂੰ ਤੁਮਾਰ ਉਹ ਸੋਲਾ ਦੂਰੇ ਫਲਾਈ ਲੱਗਦੀ ਤੁਮਾਰ ਇਨੋ ਫਲਾਈ ਤੇ ਫਸਤ ਨਹੀਂ ਹੈ ਛਾਵਾ ਜੀਵਨ ਤੋਂ ਲਾਲਾਈ ਗਿਆ ਲਾ ਸਾਰਾ ਜੀਵਨ ਫਲਾਈ ਲੈ ਤੇ ਕੋ ਫਲਾਈ ਜਾਈ ਨੇ এখন যদি আমার কিন্তু কত জীবাণু আয় কত কিছু আয় এখন যদি আমার ফাঁড়া ফুড়ি আল্লাহ বাঁচাইছে আমি ফাল মারিছি বাপরে বাবা এখন যদি আমার ফুড়ি ফুড়ি তো আর আমার জীবাণু জুড়ে আমার কি অবস্থা তো হ্যাঁ সারা জীবন ওলা ফালাইয়া গেছে কোনো জীবাণু আর হইতে দেখলাম না আর এখন বুঝেন জীবাণু হই যায় তাতে মাতাল তালে ঠিক বেসারা নিলা বুঝাই লইতো না বেকার তর্ক করিয়া তো লাভ নাই ও বুঝছি তোমার কোনো শুনলে না নি তোমার কিন্তু কোনো জীবাণু নাই জানি কি সম্পদ ফালাইছে বাপরে বাপ ইনো আর বইতাম না কিছু ফালাইয়া যদি শান্তি পাই না তিনও বইয়া লাভ কিতা চাই কি।